হোন্ডা সিভিক 10 জেনারেশন, এইটার ফুল টাইটানিয়াম এক্সস্ট সেট আপ। এটা আমরা ইনশাল্লাহ আগামীকাল ইনস্টল করব। এখানে প্রোডাক্টের কোয়ালিটি সার্টিফিকেট দেয়া আছে, সিভিক 10 জেনারেশন এবং উইথ 2 ইয়ার্স ওয়ারেন্টি। এটার খুবই লাইট ওয়েট এবং পুরা পাইপ স্ট্রেট পাইপ করা, ফুল টাইটানিয়াম এক্সস্ট উইথ রিমোট কন্ট্রোল। এইটা হচ্ছে রিমোটটা, অন অফ অটো। রিমোটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রোডাক্টের ব্র্যান্ডিং আছে WYX। এখানে প্রোডাক্টের ব্র্যান্ডিং আছে, আর ওদের সার্টিফিকেট তো ডেফিনেটলি থাকবে। এবং ওয়্যারিংগুলো খুব অনেক স্ট্রং, হেভি দেয়া আছে, সাথে এটা অনেক স্ট্রং। এটা রিমোট কন্ট্রোল, টাইটানিয়াম এক্সস্ট উইথ রিমোট কন্ট্রোল, প্লাস হচ্ছে রিয়েল কার্বন এক্সস্ট টিপ সহ।